और একটা নতুন রেসিপি চিকেন দোপাজা করে দেখাবো। তার জন্য প্রথমেই চিকেনটাকে নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। এবার একটা আলাদা প্যানের মধ্যে আমি ভেজিটেবল অয়েল দিয়ে গোটা গরম মশলা পেঁয়াজ কুচুনো দিয়ে একটু হালকা ভেজে নিয়ে রসুন আদা পেস্ট দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে আমি লঙ্কা কুচি দেবো, লঙ্কা কুচি দেওয়ার পরে টমেটো কুচিও দিয়ে দেবো, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি নুন দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো তেল ছেড়ে গেলে আমি ওই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে এবার শুধু কষানোর পালা। এবার উল্টে পাল্টে গ্যাস কমিয়ে দেবো, প্রচুর জল বেরোবো, ওই জলেই মাংস সেদ্ধ হয়ে যাবে। আর উপর থেকে টক দই দিয়ে দেবো, দিয়ে টক দই দিয়েও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে আমি গ্যাসটা কমিয়ে নেব। এখানে মোটামুটি আমার 80% রান্না হয়েই গেছে। এবার এদিকে ওটা আলাদা গ্যাসে বসিয়ে দিয়ে এদিকে আর একটা প্যানের মধ্যে আমি প্রথমে ঘি নিয়ে নিয়েছি, মৌরি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে একটু হালকা সতে করে নেব। নিয়ে ওই মাংসের মধ্যে আমি ঢেলে দেবো। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা এতদিন ধরে আমার পাশে আছো সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। মাংসটা প্রায় আমার তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে কাসুরি মেথি আর ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে রান্না করলেই হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিকেন দো পেঁয়াজের রেসিপি। একবার অন্তত করে নিও, সত্যি খেতে খুব ভালো হয়। আজকের মতো এখানে আবারও দেখা হবে, টাটা।